দীঘায় কি আছে গো? জল আছে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আছি অফিসে, আর এখানে আসার পর আজকে একটা পিচ্চি এসে আমার হাতে এই রাখিটা বেঁধে গেছে। আজকে আমার হাফ ডিউটি, এরপর আমি ছুটি নিয়ে বাড়ি যাব, কারণ আজকে আমি ঘুরতে যাব। আর কোথায় যাব, কি করব, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপর বাড়িতে এসে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাব করিমপুর বাস স্ট্যান্ড। তো আমরা বাস স্ট্যান্ড পৌঁছে গেছি, আর মাসি মেশো বোনও এসেছে, কারণ বোন আমাদের সাথেই যাবে, মাসি মেশো যাবে না। এরপর এখান থেকে বাস ধরে আমরা যাব কৃষ্ণনগর। তো পৌঁছে গেছি আমরা কৃষ্ণনগর, আর চলে এসেছি মাসির বাড়ি। আর এরপর এখানে থেকে কালকে ভোরবেলা আমরা সবাই মিলে দীঘা যাব। তো চলো, গুড নাইট, দেখা হচ্ছে আবার সকালে। গুড মর্নিং গাইস। তো ভোর 3টের সময় উঠে আমরা সবাই এখন রেডি হচ্ছি, কারণ আমাদের 5টায় ট্রেন আছে। আর এই যে আমার ছোট্ট বনু, দেখো বনুর কি অবস্থা, বেচারার এখনো ঘুম ভাঙেনি। এখন আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশন, এখান থেকেই ট্রেন ধরবো। তো আমরা ট্রেন পেয়ে গেছি, আর এখন আমাদের ট্রেনের 7 ঘন্টা জার্নি। আর এটা আমার ফার্স্ট টাইম ট্রেনে লং জার্নি। তো দেখি চলো কেমন করে কাটে, নিউ এক্সপিরিয়েন্স। আগে যা ট্যুর করেছি সবই বাসে করেছি, ট্রেনে কখনো লং জার্নি করিনি, তো এটাই ফার্স্ট টাইম। আমরা যেহেতু সবাই মিলেছিলাম, মাসি, মা, বোনু সবাই একসাথে ছিলাম, তো গল্প করে টাইম কেটে গেছে, অনেক মজাও করেছি। চিংড়ি চিংড়ি দীঘায় কি আছে গো? জল আছে। তুমি জলে কি করবে? আর কি করবে? আর কি করবে বলো? মাছ ধরবো। হবল করবে? হবল। আর আমরা ভীষণ এক্সাইটেড দীঘায় পৌঁছানোর জন্য। লাস্ট টাইম মনে হচ্ছে যেন অনেক রাস্তা। তো অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি পৌঁছে গেছি দীঘা। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি এটার নেক্সট পার্ট আসতে চলেছে। তো চলো, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।